আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমি মোহাম্মদ ইজাজুল সরকার। আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরনখোলা পশুহাটের পূর্ব পাশে এবং গাবি সিমেন্ট মলের পাঁচিলের সঙ্গেই। আপনাদের এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে? আমি মূলত একজন বকনা ব্যবসায়ী। তো আমার কাছে সব ধরনের গরুই থাকে। আপনার ষাঁড়, বকনা, প্রেগনেন্ট বকনা, জার্সি বকনা সব ধরনের গরুই থাকে। তবে আজকে আপনাকে আমি দেখাবো 7টা বকনা। আচ্ছা ইজাজুল ভাই, চলুন তাহলে বকনা বাচ্চাগুলো আমরা দর্শকদের দেখেন। চলেন যাই। বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 1 নম্বর বকনা। মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, 1 নম্বরের বকনাটা জাতমান বয়সটা বিস্তারিত। এই বকনাটা হচ্ছে মুন্ডি বকনা। এটা একটা মুন্ডি বকনা এবং রেডি বকনা। বকনাটার এখন পর্যন্ত দাঁত হয় নাই, একদম সম্পূর্ণ রেডি। এটা একটা ইন্ডিয়ান জাতের মুন্ডি, অর্থাৎ ইন্ডিয়ান মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান গরু। গরুটা নিয়ে আসি কয়েকদিন রেস্ট দেওয়া হয়েছে, ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। এখন বিক্রির জন্য নিয়ে আসছি। কারণ আমরা যত ভালোই জিনিস হোক, আমরা কিন্তু বিক্রি আমাদের উদ্দেশ্য। আমরা নিয়ে আসবো, বিক্রি করবো, এই আমাদের কাজ। গরুটার উলানটা দেখেন আপনি, 4টা বান মাশাআল্লাহ। এই দেখেন 4টা বান, দেখেন 4টা বান মাশাআল্লাহ, খুবই সুন্দর। উলান ঠিক আছে। এবং এই সাইডে আসেন একটু, আপনাকে জায়গাটা দেখায়। এই সাইড থেকে দেখেন, এই দেখেন এর যে জায়গাটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা, অনেক মানে একটা যে 30-35 লিটার দুধের গাভী, এটাই তার একটা বাস্তব প্রমাণ। একটা 30-35 লিটার দুধের গাভী হতে হলে একটা গরুর কি বৈশিষ্ট্য বা লক্ষণ থাকা প্রয়োজন। তাহলে বয়সটা কেমন হবে ভাই? এটা রেডি বাচ্চা। বয়স এটা আমি বলতে পারতেছি না, গরুটা এখনো দাঁত হয়নি, যেহেতু ইন্ডিয়ান গরু, এই জন্য বয়সটা বলতে পারবো না। তবে আমার ধারণা হয়তো 15 মাস হয়েছে, এমন হতে পারে। আর এই গরুটার স্কিনটাও খুবই পাতলা, খুবই সফট, এবং গরুটাও খুবই শান্ত গরু। মাথার ঝুঁটিটাও খুবই সুন্দর, খুবই ভালো মানের একটা বকনা। দামটা কেমন রাখছেন 1 নম্বর? ভাই কিছু যদি মনে না করেন, এই গরুটার দাম বলবো না, এই গরুটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো বন্ধুরা, 1 নম্বরের বকনাটা আপনারা নিতে চাইলে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে হবে। জি, আলোচনা সাপেক্ষে নিতে হবে। দেখছেন 2 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। 2 নম্বর এটা জাতমান বয়স। 2 নম্বর বকনাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। আর এটার জাত মান বলতে গেলে, এটা তো জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, মান বলতে গেলে দর্শক ভাইরা বিবেচনা করবে যে একটা রেডি বাচ্চা কত বড়। দেখেন হাইটটা দেখেন, আমি কিন্তু 5 ফিট 7 ইঞ্চি আমার উচ্চতা, আমার বুক সমান হাইটটা। মানে লম্বা চড়া, অনেক লম্বা গরুটা। এখনই মনে করেন 7.5 ফিট মতো লম্বা আছে। এবং এর নিপিল 4টা দেখান, যে এই গরুটার নিপিল 4টা কত বড় বড়। এই দেখেন, দেখছেন অনেক ভালো। এরম গরু পাওয়াই মুশকিল, এরম গরু পাওয়াই মুশকিল। আর এই দেখেন থায়ে কিন্তু বিন্দু পরিমাণ মাংস নেই। আর যেসব গরুর থায়ে মাংস থাকে না, সেসব গরুগুলোর দুধও বেশি হয়। এবং এই গরুটা খুবই উন্নত মানের, চামড়াগুলো খুবই পাতলা, এবং বডি কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, বেশ ভালো লম্বা চওড়া আছে। হ্যাঁ, অনেক লম্বা ছাড়া। 2 নম্বরের বকনার দামটা কেমন রাখছেন ভাই? এই গরুটার আমি দাম রাখবো 1,35,000 টাকা। আসলে বিষয়টা হচ্ছে যে গরু কিন্তু শুধু গরু হলে হবে না। এক গরু 80,000 টাকাও গায়ে বাচ্চা পাওয়া যায়, 5 লাখ টাকার গায়ে বাচ্চাও হয়। তবে এই গরুটার আপনি দুধের মনে করেন, যদি কেউ গ্যারান্টি নিতে চাই, গরুটার দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো। এর চেয়ে ভালো গরু হয় না ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো মানের গাভী হবে। দাম চাচ্ছে 1,35,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। 2 নম্বর বকনার দাম চালেন 1,35,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দেখছেন 3 নম্বর বকনা, আর একটা সুন্দর বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? 3 নম্বর এটা বকনা হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। মানটা দর্শক ভাইরাই নির্বাচন করবে। আর এই গরুটার কিছু দিক আছে, বিশেষ কিছু দিক আছে। আপনার গাভী তৈরি হতে হলে যে দিকগুলো থাকে, এটার প্রথমত আপনার গলাটা দেখেন, গলায় কিন্তু বিন্দু পরিমাণ কম্বল নেই, এবং অনেক স্কিনটা খুবই পাতলা। গরুটা মাশাআল্লাহ উঁচা লম্বার দিক থেকে খুবই ভালো। গরুটার বয়স মাত্র 13 মাস। 3 নম্বর এটা বয়স হবে 13 মাস। জি, 13 মাস। দামটা কেমন রাখছেন? এটার দাম আমি চাবো 92,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। 3 নম্বর বকনার দাম 92,000 টাকা। জি, 92,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। মানটা দর্শক ভাইরা নির্বাচন করবে। এই গরুটাও আমার কাছে খুবই একটা আদর্শ মানের বকনা বলতে পারেন। বকনাটার যেমন গঠনশৈলী, যেমন লম্বা তেমন হাইটে,
মানে খুবই সুপার কোয়ালিটির বকনা বলতে পারেন এইগুলোরে। আর এটারও বয়স 13 মাস। এই দেখেন, হ্যাঁ, 4টা বান কত বড় বড় দেখছেন এটার, আর স্কিনটা কত পাতলা, এই দেখেন, দেখছেন নিপিল 4টা দেখছেন, এত বড় বড় নিপিলের গরু আসলে পাওয়াই যায় না এখনই যে অবস্থা। আর অনেক জায়গা উলানের জায়গা অনেক প্রচুর। তাহলে 4 নম্বরের বকনার বয়স হবে 13 মাস। জি, 13 মাস। দামটা কেমন রাখছেন? এটার দাম চাবো 95,000 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। 4 নম্বর বকনার দাম 95,000 টাকা। 95,000 টাকা। দেখছেন 5 নম্বর বকনা, আরো একটা সুন্দর বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। 5 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? 5 নম্বর এই গরুটার জাত হলস্টাইন ফ্রিজিয়ান। আর মানটা বলতে গেলে বারবারই বলবো, দর্শক ভাইদের পরে নির্বাচন ছেড়ে দেবো, কারণ তাদেরও অভিজ্ঞতার পরে নির্বাচন করে নেবে, আমি বললে হবে না। আর এই গরুটার বয়স 12 থেকে 12.5 মাস। আর এটার দাম চাচ্ছে আমি 82,000 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। আসলে ভালো জিনিস বিক্রি করতে ওষুধ বিক্রি করার মতো ক্যানভাস করা লাগে না। হ্যাঁ জি, অবশ্যই। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। গরুটার মাজার যে গঠনটা দেখতে পাচ্ছেন, গরুটার মাজাটা খুবই ভালো দেখি এবং উলান পালানটা দেখেন, 4টা বান মাশাল্লাহ, 4টা বান 4 জায়গায় ঠিক আছে, উলানও ঠিক আছে এবং গরুর মাজা পিঠ দিয়ে মাশাল্লাহ। এই গরুটা আপনার যে গরুর কাছ থাকলে পরে বলতো যে ফ্লেগবি জাতের গরু, কিন্তু আসলে কিন্তু এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, যেটার যেটার যে মান, যেটার যে ইয়ার, সেটাই বলতে হবে, বাড়তি কথা বলার কোনো প্রয়োজন নেই। বয়সটা হবে আনুমানিক বলছেন 12-12.5 মাস হবে। দামটা কেমন রাখছেন 5 নম্বর? এই গরুটার দাম রাখবো 82,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। 5 নম্বর বকনার দাম তাহলে 82,000 টাকা। জি, 82,000 টাকা, আলোচনা সাপেক্ষে নেবে। দেখছেন 6 নম্বর বকনা, এটা জাতমান ভাই? এটার জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, মানটাও মাশাল্লাহ ভালো। এবং গরুর যে গঠনশৈলী আছে, আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য বা যে গঠনগুলো থাকার প্রয়োজন আছে এই গরুটার ভিতরে আছে। আর এটারও বয়স আপনার 12 থেকে 12.5 মাস। আপনার এই গরুটারও উলানটা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা উলান, 4টা নিপলও 4 জায়গায় আছে, গরু খুব ভালো আছে। ইজাজুল ভাই 6 নম্বরের বকনার দাম কেমন রাখছেন? 6 নম্বরে এই বকনাটার দাম আমি চাচ্ছি 78,000 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। 6 নম্বর বকনাটা 78,000। জি। দেখছেন 7 নম্বর বকনা, ইজাজুল ভাই 7 নম্বর এটা জাতমান বয়সটা? হ্যাঁ, 7 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মানটা বলতে গেলে এটার অনেক সুন্দর মান আছে, খুবই ভালো মান আছে। আর বয়সটা আপনার 12 মাস 12.5 মাস হবে। 12 থেকে 12.5 মাস হবে। জি। এগুলোটার থেকে গঠনটা আপনি ক্যামেরায় ভালো করে খেয়াল করে দর্শক ভাইদেরকে বলবো দেখতে। ওটার কিন্তু খাওয়া দাওয়া ঠিক আছে এবং স্কিনটা খুবই পাতলা, খুবই সফট। এসব গরুগুলোর থেকে দুধ অনেক বেশি হয়। দেখি উলান পালানটা ভাই। জি, উলান পালানটাও দেখান আপনি। এর তলাটাও খুবই সুন্দর এবং 4টা বান 4 জায়গায়, নিবিল 4টা দেখছেন, নিবিল 4টা, সব মিলায় খুবই ভালো জাতের গরু একটা। ইজাজুল ভাই 7 নম্বরের বকনার দামটা কেমন রাখছেন? 7 নম্বরে এই বকনাটার দাম রাখবো 80,000 টাকা। 7 নম্বর বকনার দাম 80,000। 80,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর এখানে 5, 6, 7 এই 3টা গরু যদি একসঙ্গে কেউ লটে নেয়, তো দাম থাকবে 76,000 টাকা করে, আর গাড়ি ভাড়াটা ফ্রি দেবো। 5, 6, 7 তিনটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, দাম থাকবে 76,000। দামে থাকবে 76,000 টাকা করে। দর্শকের উদ্দেশ্যে বলবো যে ভাইজানেরা, আপনারা নিজের টাকা দিয়ে গরু কিনবেন, টাকার ব্যথা আছে, জিনিস কিনতে হলে ভালো জিনিস দেখে কিনতে হবে। আপনারা যারা ক্যাশ অন ডেলিভারির চক্করে পড়ে নিম্নমানের গরু নিয়ে যাচ্ছেন সুবিধার্থে, তাদেরকে বলবো আপনার লোক পাঠাই দিয়ে দেখে শুনে নেন, তাতে আপনার ভালো হবে, জিনিসটা ভালো হবে। টাকা কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি নিলেও আপনার টাকা দিতে হবে, আপনার এসে দেখে নিলেও টাকা দিতে হবে। এসে দেখে নিলে আপনি ভালো জিনিসটা পাবেন। ক্যাশ অন ডেলিভারিতে অনেক সময় অনেক বাজে গরুও যাচ্ছে, মান সম্মানের খাতিরে টাকাটা আপনি দিতে হচ্ছে। এই জন্য বলবো, আপনারা যারা গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন।